আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা আসছি আমার ফ্রেন্ড জিসানের জন্য একটা পিসি বিল করতে। তো আমরা এর আগেও দুইবার আঙ্কেলের কাছ থেকে পিসি বিল করছি ইউনিভার্স টেকনোলজি আমিন আঙ্কেলের কাছ থেকে। তো আঙ্কেলের কাছে আসার মেন রিজন হচ্ছে আঙ্কেলের বিহেভিয়ার এত ফ্রেন্ডলি যে আপনি যখন আসবেন তখন আপনি বুঝতে পারবেন যে একটা মানুষকে হয় না যে মুগ্ধ করে যে হ্যাঁ আমি এখান থেকে নেই, বা বুঝতে সুবিধা করে। যেমন আঙ্কেল খুব ডিটেলসে বুঝে দেয় কোনটা বেটার হবে, কোনটা ভালো হবে, একদম ফ্যামিলির মতো ট্রিট করে আঙ্কেল। আর আরেকটা রিজন হচ্ছে আঙ্কেলের প্রাইজিং, সব কিছুর প্রাইজিং নিয়ে আমি অনলাইন হোক বা অন্যান্য সব থেকে খুব কম প্রাইস বা রিজনেবল প্রাইসে পাইছি। তো এই কারণে মেনলি আমার আসা, যে কারণে আমি থার্ডবার আঙ্কেলের কাছে আসলাম থার্ডবার। তো এই ছিল আমার ইউনিভার্স টেকনোলজির সাথে একটা কী বলে ফ্যামিলির পরিচয়ের মতো সম্পর্ক তৈরি হয়ে গেল। তো ইনশাআল্লাহ নেক্সট টাইম আরও আসবো আমি, আমার যেহেতু কিছু প্রজেক্ট আছে পিসি বিলের, তো সেই জন্য আবার আমরা আসবো। আর আপনারাও আসতে পারেন, দেখে যেতে পারেন। আঙ্কেলের বিহেভিয়ার দেখলে আপনারা নিজেরাও মুগ্ধ হয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ ভালোবাসার আবেগ নিয়ে আবারও চলে আসছে জিসান তার মুস্তাকিমকে নিয়ে। থার্ডবার আসছে, ও বলেছে আবারও কেন আসছে। এর আগে দুইটা পিসি বিল করেছে, ওর জন্য একটা এবং ওর ফ্রেন্ডের জন্য একটা। হয়তো ভালো লেগেছে আমাকে ভালো লাগে। এই বইয়ের প্রকাশ হচ্ছে 3 নম্বর বার আসা জিসানের জন্য। আজকে এই পিসিটা রেখেছি আমরা হচ্ছে যে 78,000 টাকা দিয়ে। 78,000 টাকার মধ্যে এই পিসিতে কী কোম্পানি রেখেছি, ওদের পছন্দের, আমাদের পছন্দের, সবার পছন্দের, সবাই তুলে দেখে আসি বন্ধুরা। AMD Ryzen 5 5600 এই প্রসেসরে দিয়ে অফারটা নিয়ে এসেছি। ইনবিল কোনো গ্রাফিক্স আপনারা এই প্রসেসরে পাবেন না। সিসকো 12 প্রসেসর এবং 35 MB ক্যাশ মেমরি সহ এই প্রসেসর রেডি করা আছে। যেহেতু ইনবিল কোনো গ্রাফিক্স নাই, প্রয়োজন মতো একটা দারুণ গ্রাফিক্স কার্ড দিয়ে আজকে পিসি রেডি করেছি বন্ধুরা। সব লেভেল ইউজারদের পছন্দের শীর্ষে থেকে যেই মাদারবোর্ডটা সবার কাছে ক্রাশ, সব ইয়াংদের কাছে ক্রাশ যেই মাদারবোর্ডটা, যেই মডেলটা, সেই মডেল এবং সেই মাদারবোর্ডটা দিয়ে আজকে পিসটা নিয়ে আসছি। অ্যাজরকের B450M স্টিল লিজেন এই মডেলের মাইক্রোসেটের মাদারবোর্ড দিয়ে আজকে এই পিসি রেডি করেছি। আপনারা চাইলে যারা স্টিল লিজেনকে পছন্দ করেন এবং এটা ভালো মনে পিসি বিল করতে চান, গ্রাফিক্স কার্ড সহ নিশ্চিন্তে এই মাদারবোর্ড দিয়ে পিসি বিল করতে পারেন। আপনাদের প্রয়োজনীয় যত কাজ আছে সবই হয়ে যাবে আশা করি এই মাদারবোর্ড দিয়ে পিসি বিল করে। অ্যাজরকের B450M স্টিল লিজেন মাইক্রোসেট এই মাদারবোর্ডটা পিসি বিলে রেখেছি। খুব চমৎকার দুইটা র্যাম দিয়েছে। আসলে এই র্যামগুলো আমারই সাজেশন ছিল যে তোমরা এই র্যাম দুইটা নাও, পারফরমেন্স অনেক ভালো পাবা। টিমের 8GB 8GB হোয়াইট ডেল্টা সিরিজের দুইটা 8/16GB 32 মেগাহার্টসের দুইটা হোয়াইট র্যাম দিয়ে আজকে পুরো বিলটা সাজিয়েছি। লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। যেহেতু ওরা চেষ্টা করেছে একটা হোয়াইট বিল করতে, মনিটর সাদা নিয়েছে, কম্পিউটার কেস সাদা নিয়েছে, গ্রাফিক্স কার্ডটাও সাদা, এজন্য আমি হোয়াইট দুইটা র্যাম দিয়ে আজকে পুরো বিলটা সাজিয়েছি। পারফরমেন্স যেমন ভালো পাবেন, পিসিতে দিলে অনেক সুন্দর লুকসটা হবে। টিমের 8/16GB 32 মেগাহার্টসের দুইটা গেমিং র্যাম দিয়ে, হোয়াইট র্যাম দিয়ে আজকে পিসি রেডি করেছি। খুব চমৎকার একটা এনভিএমই দিয়েছি আমরা, একটু কম স্টোরেজের এনভিএমই দিয়েছি, সাথে একটা হার্ড ড্রাইভও দিয়েছি। এই জন্য 250GB কিংস্টনের NV2 এই মডেলের PCIe 4.0 জেনারেশন 4 একটা এনভিএমই দিয়ে আজকে এই পুরো বিলটা রেডি করেছি। 3000 রিড স্পিড আপনারা এনভিএমিতে পেয়ে যাবেন। অফিসিয়াল একটা এনভিএমি হবে, সাথে 3 বছর ওয়ারেন্টি এই এনভিএমির সাথে থাকবে। পাশাপাশি ওর একটু বেশি স্টোরেজের সহায়তার জন্য তোশিবার 1TB একটা হার্ড ড্রাইভ দিয়েছি, 2 বছর ওয়ারেন্টি থাকবে এবং 3000 থেকে 3500 টাকার মধ্যে আপনারা এই হার্ড ডিস্কটা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা সিপিইউ কুলার দিয়েছি। যেহেতু আমি বলেছি যে পুরো বিলটা আমরা একটা হোয়াইট ফ্লেভার রাখার চেষ্টা করেছিলাম, আমি ওকে সাজেস্ট করেছিলাম যেহেতু স্টিল লিজেন একটা মাদারবোর্ড নিয়েছে, এই জন্য ARGB একটা সিপিইউ কুলার নেওয়ার জন্য AG400 ARGB এই মডেলের ডিপ কুলার হোয়াইট একটা সিপিইউ কুলার দিয়ে পুরো বিলটা রেডি করেছি। 1 বছর ওয়ারেন্টি থাকবে। পিসিতে দিলে যেমন খুব লুকসটা দারুণ হবে এবং পারফরমেন্স অনেক ভালো পাওয়া যাবে, কারণ ডিপ কুলার অনেক ভালো একটা ব্র্যান্ড, সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে এবং অফিসিয়াল একটা সিপিইউ কুলার হবে বন্ধুরা। পুরো বিল্ডে যেই ডিভাইসটা রেখেছে আকর্ষণীয় একটা ডিভাইস, সব লেভেলের ইউজাররা যখন একটা 56 বা 5600X 5700X এই ধরনের প্রসেসর দিয়ে পিসি বিল করতে চান, এটা ভালো মানের গ্রাফিক্স কার্ড চান, আর আমরা চেষ্টা করেছিলাম এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে পুরো বিলটা রেডি করার জন্য। প্যালাডিয়ানের RX 5500XT এই মডেলের 8GB DDR6 এর ডুয়াল ফ্যান একটা গ্রাফিক্স কার্ড এই পিসি বিলে ইনক্লুড করেছি। সবচেয়ে ভালো দিকটা হচ্ছে, মজার যে দিকটা হচ্ছে, এই গ্রাফিক্স কার্ডটা হোয়াইট, সো এই পুরো পিসিতে একটা হোয়াইটের ফ্লেভার চলে আসছে। আর প্যালাডিয়ানের RX 5500XT হোয়াইট এই গ্রাফিক্স কার্ডে পিসি বিলে রেখেছি। খুব চমৎকার একটা পাওয়ার সাপ্লাই দিয়েছে। আপনারা কুলার মাস্টার ব্র্যান্ড যারা পছন্দ করেন তাদের জন্য একটা বেস্ট পছন্দ হবে। কুলার মাস্টারের 500 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দিয়ে আজকে এই পিসিটা রেডি করেছি। রিয়াল 500 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই হবে, অরিজিনাল অফিসিয়াল একটা পাওয়ার সাপ্লাই হবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে। আর এই গ্রাফিক্স কার্ড যারা নেন নিশ্চিন্তে এই পাওয়ার সাপ্লাই দিয়ে পিসি বিল করতে পারেন, আপনার প্রয়োজনটা মিটে যাবে, সাথে 3 বছর ওয়ারেন্টি থাকবে। খুব দারুণ একটা কম্পিউটার কেস দিয়েছে। পার্সোনালি আমার এই কম্পিউটার কেসটা খুবই পছন্দের একটা কম্পিউটার কেস। আমি প্রচুর পিসি ইউজারদেরকে দেই এই কম্পিউটার কেসটা দিয়ে। গেমডিয়াসের টেলোস E3 গ্লাস হোয়াইট এই মডেলে মিড টাওয়ার একটা কম্পিউটার কেস দিয়ে বিলটা সাজিয়েছি। 3টা ARGB ফ্যান সহ হোয়াইট
টেলো C3 এই কোম্পানি কেসটি রেডি করা আছে এবং 4000 থেকে 4200 টাকার মধ্যে আপনি এই কোম্পানি কেসটা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা হোয়াইট মোটর দিয়েছে, যদিও ওদের আসলে ভাগ্য ভালো এই মোটরটা পেয়েছে, বাজারে নাই বললেই চলে। এই মোটরটা আমাদের স্টকে একটা মোটরই ছিল, তবে আপনারা যারা ভিডিও দেখে এই মোটর দিয়ে পিসি বিল করবে, আমরা চেষ্টা করবো আপনাদেরকে মোটরটা জোগাড় করে দেওয়ার জন্য। দাহুয়ার 22 ইঞ্চি বর্ডারলেস হোয়াইট একটা মোটর দিয়ে আজকে বিলটা রেডি করেছি। 3 বছর ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল একটা মোটর হবে, 100 Hz একটা মোটর হবে এবং ফুল এইচডি IPS একটা মোটর হবে। দাহুয়ার 22 ইঞ্চি হোয়াইট এই মোটরটা এই পিসি বিলে রেখেছি। আওলার সুন্দর একটা মেকানিক্যাল কিবোর্ড দিয়েছি, 1 বছর ওয়ারেন্টি থাকবে, 2100 টাকার আশেপাশে আপনারা এই কিবোর্ডটা পেয়ে যাবেন। সুন্দর একটা হোয়াইট কিবোর্ড হবে, পাশাপাশি হ্যাবিটের একটা সুন্দর হোয়াইট মাউস দিয়েছি, এটাও 1 বছর ওয়ারেন্টি থাকবে, সুন্দর একটা হোয়াইট মাউস হবে। একটু এন্টারটেনের জন্য একটা আওলার হেডফোন দিয়েছি, 1000 টাকার আশেপাশে আপনারা হেডফোনটা পেয়ে যাবেন, সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে। এবং ওরা যেমন আমাকে ভালোবেসে এসেছে, আমিও চেষ্টা করেছিলাম ছোট্ট একটু ভালোবাসা দেওয়ার জন্য, একটা গেমিং মাউস প্যাড ওকে দিয়েছি। আপনারা চাইলে আপনারা যখন এই ধরনের পিসি বিল করতে আসবেন, আমিও চেষ্টা করবো আপনাদেরকে এদের ছোট্ট গিফট দেওয়ার জন্য। বন্ধুরা, জিসানকে 78,000 টাকা দিয়ে আমরা এই পিসি রেড করে দিয়েছি। মোটামুটি অলমোস্ট সব প্রোডাক্টই হোয়াইট, চেষ্টা করেছি একটা হোয়াইটের ফ্লেভার রাখার জন্য। যারা হোয়াইট প্রেমী আছেন, একটা পিসি বিল করতে চান, এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিও দেখে ভালো লাগে চলে আসবেন আমার শপে এই পিসিটা নেওয়ার জন্য, অথবা যে কোনো ধরনের হোয়াইট পিসি বিল করার জন্য, অথবা যে কোনো ধরনের পিসি বিল করার জন্য। তোমাদের সবাইকে অনেক থ্যাঙ্কস, কষ্ট করে আবারও আসছো। ইউনিভার্স টেকনোলজি ভালোবাসে তোমরা আমার পরিবারে হয়ে গিয়েছো ইনশাল্লাহ, সবার জন্য দোয়া করি। বন্ধুরা, যারা ইউনিভার্স টেকনোলজির সাথে যোগাযোগ করে এই পিসি নিতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে ঠিকানা দেওয়া থাকবে, চলে আসবেন এই পিসি নেওয়ার জন্য। আর না আসতে পারলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মধ্যে অর্ডার করে যে কোনো ধরনের কম্পিউটার ডিভাইস নিতে পারবেন। সবাই অনেক ভালো থাকবেন, খোদা হাফেজ।